ভয়াবহ দাবানলে এখনো পুড়ছে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য। আগুনে ছড়িয়েছে রাজ্যের উত্তরাঞ্চলীয় বনভূমিতে। পুড়ে গেছে এলাকার প্রায় ৫,৫০০ একর এলাকা। শুষ্ক বাতাসের কারণে দ্রুত গতিতে ছড়াচ্ছে আগুন। লোকালয়েও পৌঁছে গেছে আগুনের লেলিহান শিখা। গোটা এলাকায় জারি করা হয়েছে জরুরি অবস্থা। প্রাণহানির আশঙ্কায় বাসিন্দাদের নিরাপদে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে প্রশাসন। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের কয়েক হাজার কর্মী। এবছরের ভয়াবহ দাবানলে পুড়ে গেছে রাজ্যটির ২২ লাখ একরের বেশি বনভূমি। তীব্র দাবদাহ ও খরার কারণে ভয়াবহ এ বিস্তার বলছেন বিশেষজ্ঞরা।